আজকে দেখাবো ইলেকট্রিক কনভেকশন ওভেন, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার অ্যালপিনা সিরিজ হবে, ইনভার্টার হবে, এবং এটা হচ্ছে সবার অনেকের ছোট সাইজের ওভেন লাগে তার জন্য ছোট। যেমন এটা আছে মিয়াকো ব্র্যান্ডের 28 লিটার ক্যাপাসিটি, এটার দাম পড়বে মাত্র 6300 টাকা। Okay. এরপরে আসেন মিয়াকো 36 লিটার ক্যাপাসিটি আনিকম, এটার দাম পড়বে মাত্র 8800 টাকা। এরপরে যদি কারো ডিজিটাল লাগে ইনভার্টার ওভেন, এটার প্রাইস থাকবে মাত্র 11800, সাথে থাকবে এই দুইটা আইটেম ফ্রি। বাংলাদেশে 10 দিনের অফার প্রাইসে যাচ্ছে, সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবে।